আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে উত্তরা ছেড়ে ঢাকার ভিতরে যাচ্ছি। অকওয়ার্ড শোনাচ্ছে, রাইট? বেশ কয়েকটা কাজ আছে, আম্মুর সাথে দেখা করব, আম্মুর টুকটাক কেনাকাটা আছে, তারপর ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যাব, আমার আলমা ম্যাটার। সেখানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার ইচ্ছা আছে। চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ঘুরে ফিরে আসি। অলরাইট, সময় এখন 9:10। আমি এখন ব্রেকফাস্ট করব। অবভিয়াসলি বাসায় ব্রেকফাস্ট করব না, বাইরে ব্রেকফাস্ট করব। এবং ব্রেকফাস্ট করার পর এখান থেকে আমি রিক্সা নিয়ে যাব মেট্রো রেলে করে যাব আগারগাঁও থেকে যাব মোহাম্মদপুর। হ্যালো বুঙ্গু, ও হচ্ছে আমাদের আদরের বিড়াল আকিকো। ওকে আমরা আদর করে বঙ্গু নামে ডাকি, বুঙ্গু, বুঙ্গা, কত যে নামে আমরা ওকে ডাকি। থাকো মা, আমি একটু ঘুরে আসি। টাটা, লক্ষ্মী ছেলে হয়ে থেকো। আমি অর্ডার দিচ্ছি, আমি খুলে যা। হ্যালো, অলরাইট, সময় এখন 9:50। রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করে বের হলাম। রেস্টুরেন্টটা আমার বাসার সামনেই। নিউ পাঁচভাই রেস্টুরেন্ট না, সিলেটের পাঁচভাই রেস্টুরেন্ট না, এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টরের পাঁচভাই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের খাবার অ্যাভারেজ। আমি নিয়েছিলাম বিফ খিচুড়ি, সাথে ডাল। মশলার আধিক্যের কারণে অনেকটা তিতে তিতে লেগেছে, তবে এই রেস্টুরেন্টের চাটা বেশ মজার। আপনারা কেউ উত্তরা 10 বেড়াতে আসলে নিউ পাঁচভাই রেস্টুরেন্টের চাটা ট্রাই করে দেখতে পারেন। মিলি সেকেন্ডের জন্য প্রথম মেট্রো রেলটা মিস করলাম। এখন অপেক্ষা করছি, ইতিমধ্যে ট্রেন চলে এসেছে। আশা করি খুব তাড়াতাড়ি ট্রেনে উঠতে পারবো এবং উত্তর স্টেশন থেকে আমি নামবো আগারগাঁও। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, যদিও ঘূর্ণিঝড়ের সিগন্যাল আছে এবং সমুদ্র নিম্নচাপ তৈরি হয়েছে। খুব সম্ভবত বাংলাদেশে আঘাত হানবে না। is bound for Motiji. Next station is Uttara Center.
আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি ক্যাম্পাসে যাচ্ছি মূলত দুইটা কারণে। এক হচ্ছে বাংলা একাডেমিতে একটা প্রোগ্রামে অংশগ্রহণ করব, আর ক্যাম্পাসে যাওয়া হয় না অনেক বছর। দেখা যাক কি অবস্থা ক্যাম্পাসের। দুর্ভাগ্যজনকভাবে বৃষ্টির কারণে আমার আর ক্যাম্পাসে যাওয়া হয়নি। যে প্রোগ্রামে যাওয়ার কথা ছিল বাংলা একাডেমিতে, সেখানেও পরবর্তীতে আর যাইনি। তো এখানে এসে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমার বন্ধু জীবনের সাথে দেখা হলো, ওর সাথে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। পরবর্তীতে ওর এমআরটি কার্ড নিয়ে আমি এখন উত্তরা ফিরে যাচ্ছি। অনেক সময় আমরা যেটা ভাবি সেটা আসলে করা হয় না বিভিন্ন কারণে, বিশেষ করে আবহাওয়া, প্রাকৃতিক ব্যাপার স্যাপার উপর তো আসলে আমাদের হাত নাই। তো এখন আমি আবার মেট্রো রেলে করেই ফিরে যাচ্ছি উত্তরাতে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।